স্প্লেন্ডর ২১-এর চোখে আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা। গণপরিবহনের সবচেয়ে বড় মাধ্যম রেলওয়ে। সরকারের এই খাতের উন্নয়নের বহুমুখী উদ্যোগ থাকা সত্ত্বেও লোকসানের পরিমাণ থেকে পরিত্রাণ মিলছে না। কেন এই লোকসান? এ প্রশ্নের উত্তর খুঁজব। তার আগে জেনে নেই বাংলাদেশ রেলওয়ের সংক্ষিপ্ত ইতিহাস। দেশের গণপরিবহন মাধ্যম সমূহের মধ্যে বাংলাদেশ রেলওয়ে সরকারের সর্ববৃহৎ রাষ্ট্রীয় পরিবহন খাত। ব্রিটিশ আমলে পূর্ববঙ্গে রেলওয়ের সূচনা হয় 1862 সালের 15 নভেম্বর দর্শনা জগতী রেললাইন নির্মাণের মাধ্যমে। বর্তমানে 2877 কিলোমিটার রেললাইন নেটওয়ার্ক দেশের 64টি জেলার মধ্যে 44টি জেলায় সংযুক্ত আছে। 1947 সালের পূর্বে অবিভক্ত ভারতবর্ষে রেলওয়ে বোর্ডের মাধ্যমে পরিচালিত হতো এই প্রতিষ্ঠানটি। 1973 সালে বোর্ডের কার্যক্রম বিলুপ্ত করে একে যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত করা হয়। পরবর্তীতে 1982 সালে রেলপথ বিভাগ গঠন করা হয়। 1995 সালে বাংলাদেশ রেলওয়ে অথরিটি গঠন করা হয়, তবে এর কার্যক্রম বেশি দিন থাকেনি। 1996 থেকে 2003 পর্যন্ত এডিবির অর্থায়নে বাংলাদেশ রেলওয়ের প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এরপর আবার যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। গণমানুষের চাহিদা ও সময়ের প্রয়োজনে রেলকে আলাদা মন্ত্রণালয় করা হয় 2011 সালে। ধুকে ধুকে বয়ে চলা রেলের গতি ফিরিয়ে আনতে গ্রহণ করা হয় বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা। রেলের দুর্নীতি অব্যবস্থাপনার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেন বাংলাদেশের প্রথম রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত। এরপর ওবায়দুল কাদের অতিরিক্ত দায়িত্ব পালন করেন কিছুদিন। সবশেষে এই মন্ত্রণালয়ে দায়িত্ব নেন মুজিবুল হক। 2009 সালের জুলাই থেকে 2016 সালের জুন পর্যন্ত এই 7 বছরে ব্যয় হয়েছে 29,074 কোটি টাকা। এ সময় আয় হয়েছে মাত্র 5,371 কোটি টাকা। তার মানে ঘাটতি প্রায় 23,000 কোটি টাকা। আর শুধু 2015-16 অর্থ বছরে রেল পরিচালনায় লোকসান হয়েছে 1,303 কোটি টাকা। অনুসন্ধান বলছে যাত্রী বেশি, তাহলে নিশ্চয়ই আয়ও বেশি হবার কথা। চলুন দেখি বাস্তবতা কি বলে। কমলাপুর রেলওয়ে স্টেশন। না, এখন ঈদের সময় বা বিশেষ কোনো ছুটির দিন নয়, সাধারণ একটি দিন। তবুও টিকিটের জন্য যাত্রীদের দীর্ঘ লাইন। আমি টিকিট পাইনি। আমি আজ পর্যন্ত খুব কম সংখ্যক, যদি 10 দিন বলা হয় তার মধ্যে আমি বলবো যে একদিন পেয়েছি, আর 9 দিনে আমি পাইনি। আন্তনগর ট্রেন মহানগর প্রভাতী কমলাপুর স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। অনেক আসন খালি, কিন্তু এয়ারপোর্ট স্টেশনে যেতে না যেতেই ভিন্ন চিত্র। অসংখ্য যাত্রীর চাপে তিল ধারণের ঠাঁই নেই। আসন সংখ্যার বিপরীতে 3 গুণ বেশি যাত্রী নিয়ে চলছে ট্রেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, নির্ধারিত আসনের বিপরীতে এত বেশি যাত্রী বহন করলে ঘাটতি থাকে কেন? লস তো এটা হইতে পারে না। এটা তো ওই যে আপনার যে কোনো একটা 2 নম্বরে কাজ হচ্ছে, এজন্য হেরা লস দেখাচ্ছে। শুধু যাত্রীরাই নয়, পরিচয় গোপনের শর্তে রেলের লোকসান সম্পর্কে বললেন এক কর্মচারী। এটা না, আমি বাইরে তুমি কিনলাম 1 টাকা দিয়া, এটা আমার কাছে কাগজ কলম ক্ষমতা, আমি এটা 1 লাখ দেওয়া মানে দিয়ে প্যাসেঞ্জার আমাদের সিট ক্যাপাসিটি গেলে তো লস হওয়ার কথা না। লসটা জায়গা মতো ঢুকতে পারলে যারা ওখানে তখনও বাইর করতে পারবে। সবাই যে টিকিট করে উঠেছেন তা মনে করলে ভুল হবে। অনেক যাত্রী বিনা টিকিটে ভ্রমণ করছেন, কিন্তু ভাড়া দিতে হচ্ছে ট্রেনের অ্যাটেন্ডেন্স বা শ্রমিক কর্মচারীদের। পেপসির বাক্সের উপরে বসাইছে, আর এই সিটটা 100 টাকা দিয়ে কিনছি। একটু দাঁড়ান তো, এটা কি জিনিস? এটা একটা এটা বক্স। ও আচ্ছা, 100 টাকা বাড়া। এই জায়গায় লোকজন নিছে, যারা করে হারা নিছে। এখানে কি আপনারা বসে? আমার এখানে আপনি প্রশ্নের উত্তরটা দিন। আমার এটা করেন না। টাকা পয়সা নেই, আমরা বসায় দেই। একজন ডাকে নেব 20 টাকা নেব, টাকাও এটা হলো ভিন্ন, তাদের খুশি দিয়ে যায়। কাউন্টারে টিকিট নেই বললেও প্রথম শ্রেণীর চেয়ার কোচের অধিকাংশ আসনই বিক্রি হয়নি। অথচ বিনা টিকেটে বা স্ট্যান্ডিং টিকিট করে দিব্যি যাত্রীরা এখানে বসে যাচ্ছেন। ম্যাক্সিমাম সিট যদি এখানে 50টা সিট থাকে, দেখা যাচ্ছে যে আপনার মিনিমাম 15টা 20টা 30টা সিট খালি থাকে। এখানে অনেকগুলো সিট খালি, বাট টিকিট দিচ্ছে না, বলছে যে টিকিট নাই, শেষ। তো উঠে দেখি যে অনেকগুলো সিট মানে খালি থাকে। তো এইভাবে ওনারাই এটা করতেছে যে টিকিটটা থাকলেও দিচ্ছে না আমাদের।
এখন আমরা বলবো যে এখন সিট খালি থাকে না, কারণ আপনারা দেখতেছেন তো সব টিকিট আছে, এই যে পর্যন্ত দেখে আমার তো একটু এগুলো তো স্ট্যান্ডিং টিকিটও আছে, স্টাফও আছে, স্টাফ কয়জন আছে আপনাদের এখানে? দু একজনকে আমার দেখাতে পারবেন যে এরা স্টাফ? এই যে ওনার তো স্টাফ। কোন স্টাফ? আচ্ছা চাচা, আপনি কি রেলওয়ে স্টাফ? আমি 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 স্টাফ। আমার ওই ভাই চাকরি করে রেলে, খাবারের গাড়িতে চাকরি করে। আচ্ছা আচ্ছা তো উনি খাবারের গাড়িতে আছে খোকন। আচ্ছা, আপনি কি করেন? আমি সার্ভেরাও চাকরি করি। রেল কর্তৃপক্ষ লোকসানের শিকার হলেও এক শ্রেণীর অসাধু রেল কর্মচারী কিন্তু ঠিকই লাভবান হচ্ছেন। দর্শক, প্রোটেক্টর উডেন্ডোর 21-এর চোখে ছোট্ট একটা বিরতি, আর বিরতির পরে আসবো এই খাতের আরো কিছু লোকসানে। আজ থেকে প্রায় 20 বছর আগে চট্টগ্রাম বন্দর থেকে আমদানি রফতানি পণ্য পরিবহনের জন্য আইসিডি নির্মাণ করা হয়। ওই সময় দেশে যে পরিমাণ আমদানি রফতানি পণ্য পরিবহন হতো তার প্রধানতম মাধ্যমই ছিল রেল। বর্তমানে দেশে প্রায় 23 লাখ কন্টেইনার মালামাল পরিবহন হয়, অথচ এর 93% হচ্ছে সড়ক পথে। তাই বাধ্যতামূলক পণ্যবাহী রেল অনেকটা অলস সময় কাটায়। এই উদাসীনতাও অনেকাংশে দায়ী এই খাতের লোকসানের। চট্টগ্রাম বন্দর থেকে আমদানি রপ্তানি পণ্য পরিবহনের জন্য 1987 সালে কমলাপুরে আইসিডি নির্মাণ করা হয়। এজন্য 150টি ওয়াগন ও 5টি ইঞ্জিন ব্যবহার করে মালামাল পরিবহন করা হতো। তখন দেশে যে পরিমাণ আমদানি রপ্তানি পণ্য পরিবহন হতো তার প্রধানতম মাধ্যম ছিল রেল। বর্তমানে দেশে প্রায় 23 লাখ কন্টেইনার মালামাল পরিবহন করা হয়, অথচ এর 93%ই হচ্ছে সড়ক পথে। বিদেশি ট্রাক বাস এই আন্ডার ডেভেলপড কান্ট্রিতে ঢোকানোর জন্য সব রকম প্রচেষ্টা চালানো হয়েছে। প্রত্যেকটার প্রথম ধাপটি হচ্ছে সারা বাংলাদেশে রাস্তা বানানো হয়েছে। রাস্তা বানায় ট্রাক আর বাস নামায় দেওয়া হয়েছে রেলওয়েকে ক্রিপল করে দেওয়ার জন্য। কিন্তু দুনিয়ার সব জায়গায় রেলওয়ে ওয়ান অফ দ্য সেফেস্ট এবং সস্তা, আর বাংলাদেশের জন্য এটা আরো বেশি সস্তা। এই কারণে জমি একর করা লাগে না বললেই চলে। চট্টগ্রাম বন্দরে বছরে যে পরিমাণ কন্টেইনার ওঠানামা হয় তার মাত্র 5% পরিবহন করে বাংলাদেশ রেলওয়ে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক 4 লেনে উন্নীতকরণের ফলে সড়ক পথে যোগাযোগ সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। তার বিপরীতে রেলপথে লাগছে 14 থেকে 15 ঘন্টা। সময় বাঁচাতে সড়ক পথে বাড়তি চাপ বাড়ছে, প্রতিদিন বাড়ছে দুর্ঘটনাও। সবকিছু মিলে কিন্তু রেল কিন্তু মানে মানুষের জন্য যাতায়াতের জন্য খুবই উপযোগী একটা যাতায়াত ব্যবস্থা। মানুষের জন্য এটাকে যদি আরো মানে বৃদ্ধি করে, রেল লাইন সম্প্রসারণ করে, যোগাযোগের জন্য এটাকে মানে প্রধান একটা বিষয় নিয়ে যদি আগায়, তাহলে কিন্তু আমাদের সড়ক দুর্ঘটনাও কমবে, আমাদের এই যে যানজটে আমাদের জীবন যে কর্মঘণ্টা ক্ষতি হচ্ছে সেটা থেকেই হবে, এবং আমাদের দেশ আমি মনে করি যে টার্গেট আমাদের বর্তমান সরকারের যে ডেভেলপমেন্টের যে ইয়াটা, তো সেইটাও কিন্তু দ্রুততার সঙ্গে কিন্তু ওনারা অ্যাচিভ করতে পারবে। গতি বাড়ানো গেলে রেলপথে পণ্য পরিবহনে আগ্রহী বলে জানালেন ব্যবসায়ীরা। রেলে অবভিয়াসলি ব্যয় কম, ব্যয়ের চেয়ে সবচেয়ে বড় কথা হলো যদি কোনো কারণে আমার ভেসেলটা যদি আমি ধরতে না পারি, তখন কিন্তু ওই মালটা আবার ব্যাক করে আনি এয়ার শিপমেন্ট করতে হবে। ওই রিস্কটাতে কেউ যাবে না যতক্ষণ পর্যন্ত কনফার্মেশন না থাকবে যে নির্দিষ্ট সময়ের মধ্যে আমার কার্গোটা চিটং পোর্টে না পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত কেউ রেল সেবা নিবে না। তবে রেলমন্ত্রী জানান 2 লেন চালু হলে রেলের গতি বাড়বে। রেলকে লাভ লোকসান দিয়ে বিচার করতে রাজি নন রেলমন্ত্রী। একে সেবামূলক প্রতিষ্ঠান হিসেবেই দেখতে চান তিনি। আমরা যখন ডাবল লাইন শেষ করব, তখন পণ্য পরিবহনে আমাদের আরো বেশি ট্রেন আমরা পরিচালনা করতে পারবো। ব্যবসায়ীরা পণ্য যেখানে পৌঁছাইতে চান অবশ্যই ট্রেনের মাধ্যমে আমরা পৌঁছে দেবো। আমাদের কন্টেনারও আছে, ট্রেনও আছে। আমাদের ট্রেনের মাধ্যমে মালামাল আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। পর্যায়ক্রমে এই পথে আমরা আরো মালামাল বেশি করে যাতে নেওয়া যায় সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আবারও প্রোটেক্টর উডেন্ডোর 21-এর চোখে ছোট্ট একটা বিরতি, আসছি কিছুক্ষণের মধ্যেই। আবারও ফিরে এলাম প্রোটেক্টর উডেন্ডোর 21-এর চোখে। সরকারের সবচেয়ে বড় পরিবহন মাধ্যমকে সেবা খাত হিসেবে গণ্য করা হচ্ছে, অথচ গত 5 বছরে 2 বার রেলের ভাড়া বাড়ানো হয়েছে। যাত্রীদের অভিযোগ, দ্বিগুণের বেশি ভাড়া বাড়লেও বাড়েনি সেবার মান। টয়লেট অপরিচ্ছন্ন, ভিক্ষুক, হকার, হিজড়া ছাড়াও নানা বিড়ম্বনার শিকার হতে হয় যাত্রীদের গন্তব্যে পৌঁছা পর্যন্ত।
কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে যাত্রীদের প্রথম যে বিড়ম্বনার মুখোমুখি হতে হয় তা হলো টিকিট প্রাপ্তি। যাত্রীদের অভিযোগ, বেশিরভাগ সময় কাউন্টারে টিকিট পাওয়া যায় না, অথচ অতিরিক্ত টাকা দিলে ট্রেন ছাড়ার আগ মুহূর্তেও টিকিট পাওয়া সম্ভব। যদি 100 টাকা 150 টাকা বাড়ায় দিই, দেখা যাচ্ছে টিকিটের সাথে সাথে পাচ্ছি। টিকিট কাউন্টারে আসলে বলে না টিকিট নাই, দাঁড়ায় যেতে হবে। 2 দিন আগে আসলে এই কথা বলে, আর যেদিন যাবো ওই দিন আসলে এই কথাই বলে। চুরি করে ওখানে দূরে নিয়ে যা, ভিতরে নিয়ে বলে টাকা দেন, তাদেরকে টাকা দেন, টাকা নিবো, আবার টিকিটও পাইতেছি না, ব্যালকও পাচ্ছি না। অতিরিক্ত ভিড়ের চাপ ও ক্রমানুসারে বগি নাম্বার না থাকায় যাত্রীরা গাড়িতে উঠতে পারেন না। টিকিট করেও নিজ আসনে বসার সুযোগ পান না অনেকেই। 2 দিন আগের টিকিট নিয়েছে, তবু আপনার সিট নম্বর পাচ্ছে না। এই যে উঠতে পারতেছি না, অনেক গ্যাদারিং হচ্ছে, বাচ্চা আরেকজনের কাছে দিতে হচ্ছে জানলা দিয়ে। যেখানে সেখানে ট্রেন বন্ধ হয়ে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার। ট্রেনের ইঞ্জিন ফেল করছে, ওইখানে বসা, মানে এটা না গেলে তো আর হইব না, 2 লাইনে বলো গাড়ি। অপরিচ্ছন্ন টয়লেট, ভিক্ষুক, হকার, হিজড়াদের উৎপাত যেন লেগেই থাকে পুরো যাত্রাপথে। আমরা টয়লেটগুলো ইউজ করতে পারছি না। একজনকে আমি জিজ্ঞেস করলাম, আপনি এখানে কেন বসছেন, আমরা তো এটা ইউজ করতে পারছি না। তখন সে বলল টাকা দিয়ে ভাড়া নিয়েছি। অতিরিক্ত টিকিট দেয় সিটবিহীন, অর্থাৎ স্ট্যান্ডিং বলি আমরা। এই টিকিটগুলো লোকগুলা যায় বাথরুমের দরজার সামনে, করিডোরের সামনে চাপ সৃষ্টি করে। অতিরিক্ত ভিড়ে চুরি, ছিনতাই সহ নানা ধরনের দুর্ঘটনা ঘটে। উপরে সাথে লোক ছিল, কেবা কারা বেগম ছাড়ি দিছে, উপরে লোক আছে, আবার করছে, দাঁড়ান। লোকাল যে বগিগুলো আছে, লোনে গেটগুলো থাকে, দরজা জানালা দেখিয়ে তো আন্তনগর ট্রেনগুলোতে স্ট্যান্ডিং টিকিট বন্ধের দাবি জানান যাত্রীরা। লম্বা জার্নি করি বা ইন্টারসিটিগুলি চলি, আমাদের মালামাল থাকে, স্বর্ণ অলঙ্কার থাকে বা বিভিন্ন মূল্যবান জিনিসপত্র থাকে, তার একটা ইনসিকিউরিটি এখানে দেখা দেয়। আগে ভাড়া ছিল যে রকম, তার থেকে এখন ভাড়া কিন্তু অনেক বেশি আমরা দেই, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা আশা করব যে বেশ যাত্রী সেবাটা যেন আরো মানটা আরো উন্নতি হোক। টিকিটটা আমার মতে ঠিক না দেওয়াটা, এতগুলা সিট থাকার পরেও টিকিটটা বন্ধ করা উচিত। স্ট্যান্ডিং টিকিটের ব্যবস্থা করেছি এই জন্য, আমাদের মনে করেন আর ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত অনেক ট্রেনের ডিমান্ড আছে। আমাদের দরকার হলো 50টা ট্রেনের দাবি আছে যাত্রীদের, কিন্তু 50টা ট্রেন তো আমাদের পক্ষে দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়, কিন্তু আমরা দেব। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা ট্রেন বাড়াচ্ছি, নতুন আন্তনগর ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম। এবারও আমরা সোনার বাংলা এক্সপ্রেস নতুন করে চালু করেছি, এভাবে বছর বৃদ্ধি পাবে। রেলের উন্নয়নে কাজ চলছে দীর্ঘদিন ধরেই। নতুন প্রকল্পে নতুন করে আশায় বুক বাঁধেন যাত্রীরা। নামে নয়, সত্যিকার অর্থেই যেন রেল একটি সেবামূলক প্রতিষ্ঠানে পরিণত হয়, এমন প্রত্যাশা যাত্রী ও রেল সংশ্লিষ্টদের। দর্শক, সময় হলো বিদায় নেয়ার, কিন্তু এখানেই শেষ নয়। আগামী পর্বে থাকছে রেলের জমি দখল ও দুর্নীতির চিত্র। চলুন দেখি তার এক ঝলক। না, এটা আর দখল করা আর ভাড়া কি মনে করেন, এই খালি হিসাবে মানে বসি। চিহ্নিত হয়ে যাবো, ভালোর কাছে খারাপ হয়ে যাবো, খারাপের কাছে আরো খারাপ হয়ে যাবো। ভাঙ্গে এখানে মনে হয় কিছু সিন্ডিকেট আছে, এখন সেই অভিযোগ আর নাই। দর্শক, আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, তুলে আনবো তথ্যের একেবারে ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়, প্রযোজক 21-এর চোখ, 21 টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার 10, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল করতে পারেন 21-এর চোখ @21e-tv.com। এই ঠিকানায় কথা বলতে পারেন 019721212221 এই নম্বরে।